ব্যাক টু মাই চ্যানেল ওয়ান্স এগেইন। সো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমরা হঠাৎ করে আবার সাডেন প্ল্যান হলো ঘুরতে যাবার, যেহেতু বছরের প্রথম দিন। তো আজকে আমরা ডিসাইড করেছি যে ডাউহিল যাব। বাট কার্শিয়াংয়ে অনেকবার যাওয়া হয়েছে, ডাউহিল যাওয়া হয় না। এবার এবারেই ভাবছি যাব, আর অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেছে, কারণ আজকে এত ভিড় রাস্তাতে বলার মতো না। তো এখন আমরা বর্তমানে সুকনাতে আছি, তো এখান থেকেই শর্টকাট হয়ে ডাউহিল যাওয়া যাবে আই থিঙ্ক। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো স্টে টিউন। পৌঁছে গিয়েছি, তো এখন যাব ডাউহিলে। আর আজকে প্রচণ্ডই হচ্ছে এত ভিড়, যেহেতু 1 জানুয়ারি। তো আমি খুবই এক্সাইটেড ডাউহিল যাওয়ার জন্য। আমি দেখতে যাচ্ছি যে ওখানে আদৌ ভূত আছে কি না। আর জায়গাটা খুবই অসাধারণ, যেখানে এখন আমি দাঁড়িয়েছি। তো তোমরা জাস্ট দেখো।
কার্শিয়াংয়ে ডাউহিল যে স্কুলটা আছে ঠিক ওই স্কুলের সামনে। স্কুলের গেটটা বন্ধ, ঢুকতে দিচ্ছে না। আর এখানে টেম্পারেচার খুবই ঠান্ডা, 11 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। তো তোমরা দেখো বাইরের থেকে যতটুকু দেখতে পাচ্ছি ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। সো তোমরা দেখো। এরপর আমরা এখান থেকে চার্চে যাব। যে স্কুলটা তোমাদেরকে দেখালাম। তো এবার এসছি চার্চার। এখানে মারাত্মক গায়ে কাটা দেওয়ার মতো ঠান্ডা। তো এখানে আসলাম। এখানে একটা এখানে অনেক পুলিশ টুলিশ আছে, যাদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে কোনো ভূত আছে কি না। বাট ওনারা বললো যে এটা সবই হচ্ছে গুজব, কোনো ভূত নেই। ওনাদের এখানে 24 আওয়ার্স হচ্ছে সিকিউরিটি ওনারা দিচ্ছে। ওনারা এখন অবধি এরকম কিছু টের পাননি। বাট আই ডোন্ট নো কেন এটাকে রেস্ট্রিক্টেড করা হয়েছে। তো আমি এই চার্চের সামনেই আছি। তো তোমরা দেখো একটু চার্চটা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের আজকের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো ডেস্টিনেশনে। তো এখনকার মতো চলো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড সবাইকে আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার।